বাহ, আমার চশমা রেডি। দুষ, এটা চশমা নাকি? এ পাগল করে দেবে। আমার স্ত্রী পুরোনো দিনের গল্প ও ইতিহাসের বই পড়তে ভালোবাসে, কিন্তু এখন বয়স হয়েছে, ভালো করে চোখে দেখতে পায় না। আমাদের কাছে চশমা কেনার মতো এত পয়সা নেই, কিন্তু আমার সমস্ত ছেলে মেয়ে ভালো চাকরি করে, তবুও তারা আমাদের টাকা দেয় না। আজ তো বই পড়ার জন্য পাগলামি শুরু করে দিয়েছে। যাই হোক, অনেক কষ্টে কাঠের চশমা বানালাম। কেমন হয়েছে তা কমেন্ট করে জানিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই নাও চশমা, পড়ো বই। ওয়াও, এটা খুব সুন্দর।